নমস্কার বন্ধুরা, সামনে কালী পূজা, তাই ঘরদোর পরিষ্কার করে নিচ্ছি। এটা হচ্ছে ক্ষেতের সাদা পাক মাটি, টিফিনের মধ্যে গুলিয়ে রেখে দেব কিছুক্ষণ। আর এদিকে আমি ঘর থেকে খাট বের করে নিচ্ছি। বাঙালির যেমন কালী পুজো হয়, সেই সময় আমাদের সহরাই পরব হয়, সেই জন্য আজকে আমি ঘরদোর পরিষ্কারের ব্লগ বানিয়েছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কীরকম হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন।